সবাইকে শুভেচ্ছা। শীত আসছে, বাচ্চাদের ঠান্ডা লাগছে। আমি এই সময় হোমমেড কফ ড্রপস তৈরি করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা বাসায় তৈরি করে। ইউটিউবে আপনারা ভুরি ভুরি ভিডিও পাবেন, আমি দেখাচ্ছি আমি কিভাবে তৈরি করি। আর পাশে যে বইটি দেখছেন না, এটা আমার লেখা বাচ্চাদের প্রথম বই। তো চলুন শুরু করা যাক এর প্রসেস। ছোট একটা ননস্টিক প্যানে আমি দিচ্ছি হাফ কাপ চিনি, এর মাঝে দিচ্ছি 1/4 কাপ পানি, একটু পর দিচ্ছি 1 টেবিল স্পুন লেবুর রস, এখন দিচ্ছি 11টা লং, 1 টেবিল স্পুন আদা কুচি, 1 টেবিল স্পুন হানি। অনেক কিছুই 1 টেবিল স্পুন, ফলে আপনাদের মনে রাখতে সুবিধা হবে। এই চামচের সাহায্যে সব কিছু নাড়বেন, চিনিটা গলে যাবে এবং এই লিকুইড জিনিসটা অনেকটাখানি ঘন হয়ে আসবে। নাড়ছি 5 মিনিটের মতো। যখন এটা বলক উঠবে তখন আমি এর মাঝে দিচ্ছি 1 ফোঁটা রেড কালার। আসলে রঙটা সম্পূর্ণ অপশনাল, আমি লাল রঙটা দিচ্ছি কারণ আমার ছেলেটা লাল কালার খুবই প্রিয়। যদি লাল ক্যান্ডি হয় তাহলে বেশ মজা করে খায়। যখন চিনিটা যথেষ্ট ঘন হয়ে আসবে এবং মিশ্রণটা দ্রুত টপ টপ করে পড়বে না, একটু আস্তে আস্তে ফোঁটা পড়বে, তখন এটা তৈরি। আমি চুলাটা বন্ধ করে আরও কয়েক সেকেন্ড রেখে এটাকে ছেঁকে তুলছি। আমি একটি ছোট কাপে এটাকে ছেঁকে তুলছি, তাহলে ছাঁকনির মাঝে লবঙ্গ আর আদাগুলো থেকে যাবে। একটি বেকিং ডিশে আমি পার্চমেন্ট পেপার ব্যবহার করছি। এই পেপারের সুবিধা হচ্ছে ইজিলি এটা তোলা যাবে। এখন কাপটা আমি কাছে নিচ্ছি এবং চা চামচের সাহায্যে খুবই দ্রুত এক একটা ফোঁটা দিচ্ছি। তাড়াতাড়ি দিতে হবে, না হলে কিন্তু জমে যাবে। খুব তাড়াতাড়ি এটা ঢালতে হবে, কারণ খুবই দ্রুত এটা শক্ত হয়ে যায়। আমি এটাকে ঠান্ডা হতে রাখছি। 10 মিনিট পরে আমি এর উপর আইসিং সুগার ছিটিয়ে দিচ্ছি। আইসিং সুগারটা দেওয়া লাগবে, না হলে একটির সাথে আরেকটি আটকে যাবে। আর এটা যেহেতু পার্চমেন্ট পেপার ব্যবহার করা হয়েছে, খুব ইজিলি এটা উঠে যাবে। আপনারা ট্রাই করবেন পার্চমেন্ট পেপার বা সিলিকন বোর্ড ইউজ করতে, তাহলে এটা ইজিলি উঠে যাবে। আর এটাকে প্রিজার্ভ করবেন একটা এয়ারটাইট বক্সে, একটু ঠান্ডা জায়গায়, তাহলে এটা গলে যাবে না। তৈরি হয়ে গেল আমার হোমমেড কফ ড্রপস। আইসিং সুগার দেওয়ার পরে দেখতে এরকম লাগছে। এটা বাচ্চারা তো খাবেই, আর আপনাদের যখন ঠান্ডা লাগবে চায়ের মাঝে 1-2টা ড্রপস দিয়ে খেয়ে ফেলবেন। চাটার ফ্লেভার অন্যরকম হবে। ট্রাই করে দেখবেন, খারাপ লাগবে না আশা করি।